হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আবার চলে আসলাম তোমাদের সাথে কয়েকটা পেজের পিয়ার একসাথে আনবক্সিং করব। আর আমাকে আমার পার্সেলগুলো আগিয়ে দিচ্ছে আমার ছোট্ট জারিফ। তো চলো আর কথা না বাড়িয়ে দেখে নিই আজকের পার্সেলগুলোতে কি কি আছে। তো সবার ফার্স্টে আমি যে পার্সেলটা ওপেন করছি এটা এসেছে নূর জাহান ড্রেস আপ নামের একটা পেজ থেকে। তো ব্যাগটার ভেতর থেকে সবার ফার্স্টে বের করলাম এরকম ছোট একটা বক্স। তো বক্সটার ভেতরে অনেক কিছু ছিল আসলে, কিন্তু প্যাকেজিংগুলো খোলা ছিল। তো এখানে সবার ফার্স্টে আমি একটা রিং দেখতে পাচ্ছি যেটা খুবই ভালো লেগেছে আমার কাছে। দুইটা স্টোনের বাটারফ্লাই দেওয়া ছিল আর খুব সুন্দর করে শাইন করছিল। তারপর আরেকটা বাটারফ্লাই রিংও ছিল, কিন্তু এটার মাঝে আবার আরেকটা চেইন ছিল। তোমরা এটা দুইটা আঙ্গুল মিলিয়েও পড়তে পারো, আবার একটা আঙ্গুলেও বাটারফ্লাইটা উপরে পড়তে পারো। তো নেক্সট ছিল এই পার্ল ইয়ারিংটা। আমি কিন্তু রিসেন্টলি এই ইয়ারিংটা পরেছিলাম, আমার কাছে তো ভালোই লেগেছে। তারপর ছিল সিলভার কালারের মধ্যে স্টোন দেওয়া প্লাস চেইন দেওয়া এই রিংটা। আবার যারা রিং সেট খুঁজছো তারা কিন্তু এই টাইপের রিংগুলো নিয়ে নিতে পারো। তারপর ছিল একটা কিউট ফ্লাওয়ার অ্যান্ড পার্ল দেওয়া একটা কানের টপ, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর ছিল এই যে লম্বা পার্ল দেওয়া এই ইয়ারিংসটা। তো জুয়েলারির পাশাপাশি তাদের পেজে কিন্তু তোমার ড্রেসও পেয়ে যাবে। তো এখানে হচ্ছে বাচ্চাদের কিছু ড্রেস আপু সেন্ড করেছিল জারিফের জন্য। তো এই টি শার্টটা জারিফ অলরেডি পরেও ফেলেছে, খুবই কিউট লাগছিল মাশাল্লাহ। আর হচ্ছে ফুল হাতা টম এন্ড জেরি কার্টুন দেওয়া এই টি শার্টটাও সেন্ড করেছিল, এটা এখনো পরানো হয়নি। এই পেজে তোমরা বিভিন্ন রকমের শীট মাস্কও পেয়ে যাবা। এই যে যেমন এই শীট মাস্কটা ছিল ক্লিয়ার স্কিনের জন্য, যাদের একটু পোর্সের সমস্যা আছে তারা চারকোল শীট মাস্কটা ইউজ করতে পারো। যারা একটু গ্লোই টাইপের স্কিন চাও তারা এই রোজ অথবা টমেটো শীট মাস্কটা ইউজ করতে পারো। আর ফেসটাকে ভেতর থেকে পরিষ্কার আর ব্রাইট করার জন্য তোমরা এই দুইটা শীট মাস্ক ইউজ করতে পারো। বিশেষ করে লেমনটা আমার ফেভারিট। এখানে একটা কিউট বাল্ব শেপের লিপ গ্লস ছিল আর সাথে ছিল এক প্যাকেট চা পাতা। তো মেইনলি আমি যা বুঝলাম নূরজাহান ড্রেস আপ পেজটাতে প্রোডাক্টসের অনেক ভ্যারিয়েশনস আছে। তো তোমরা কিন্তু তাদের পেজটা অবশ্যই চেক আউট করতে ভুলো না। এই আপুটা তার নিজের দুইটা বেবি সামলিয়ে তারপর তার পেজের জন্য এত কাজ করে। তো একটু সাপোর্ট তো আমরা তাকে দিতেই পারি, তাই না? এখন তোমাদেরকে একটা মজার জিনিস দেখাই। যেহেতু এই মাসের লাস্টে আমার অ্যানিভার্সারি আসছে, তো সেই উপলক্ষে মেমোরেবল কিপার নামের একটা পেজ থেকে আমি সুন্দর একটা ফ্রেম বানিয়ে নিয়েছি আমার হাজব্যান্ডকে গিফট করার জন্য, প্লাস আমার রুমে সাজিয়ে রাখার জন্য। তো এখানে সুন্দর করে আমাদের বিয়ের ডেটটা মেনশন করা আছে, আমাদের নাম লেখা আছে, উপরে একটা বো দেওয়া আছে আর ফ্লাওয়ারের ডিজাইন করা আছে। আমার কাছে মনে হয়েছে এটা খুবই কিউট একটা গিফট। তো তোমরা যদি এই টাইপের কোনো কিছু বানিয়ে নিতে চাও তাহলে মেমোরেবল কিপার এই পেজটা একটু চেক করতে পারো। আমার কাছে তাদের কাজটা ভালোই লেগেছে। ওকে, তো আমি এখন যে পার্সেলটা ওপেন করছি সেটার ভেতর সবার ফার্স্টে দেখলাম এরকম হোয়াইট কালার একটা ব্যাগ ছিল আর ব্যাগের ভেতর ছিল বেশ কিছু জিনিস। তো এই পার্সেলটা আমার এসেছিল নূর অফ হেভেন নামের একটা পেজ থেকে। তো সবার ফার্স্টে এখানে একটা লিপস্টিকের সেট পেয়ে গেলাম, যেখানে 4টা লিপস্টিক ছিল, কিন্তু সেই 4টার মধ্যেই আবার 5টা করে লিপ কালারের কম্বিনেশন আমরা পেয়ে যাচ্ছিলাম। তো এগুলো তোমরা সিঙ্গেলও নিয়ে নিতে পারো। এতগুলা লিপস্টিক দেখে সোয়াচ করার লোভ আমি কোনোভাবেই সামলাতে পারলাম না। তো আমি এখানে তোমাদেরকে বোঝার সুবিধার্থে প্রত্যেকটা লিপস্টিকে সোয়াচ করে দেখিয়ে দিলাম যে কেমন কালার হবে প্রত্যেকটার। তো এখন আমি সেকেন্ডটাও সোয়াচ করে নিচ্ছি। এই যে এটার কালারটা একটু নুরিশ একটু রেডিশ টাইপের একটা কালার ছিল। দেন থার্ড যে কালারটা ছিল সেটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে। এখানে কালারগুলো ছিল একটু বেরি টাইপের, একটু ম্যাজেন্টা, আবার একটা নুরিশ একটা পিঙ্কও ছিল। আর 4 নাম্বার যে লিপস্টিকটা ছিল সেখানে সবার ফার্স্টে ছিল একটা লিপ গ্লস, আর তারপর একটু অরেঞ্জ কালার ছিল, একটা মুভি টাইপের একটা পিঙ্ক কালার ছিল, আর হচ্ছে 2টা বেরি কালার ছিল। লিপস্টিকগুলো শুকিয়ে ম্যাট হওয়ার পর কেমন কালার আসে সেটা আমি একটু পরে দেখিয়ে দিব। আর এই যে হোয়াইট কালার যে ব্যাগটা সেটার সাথে কিন্তু এরকম মোটা টাইপের একটা বেল্টও আছে। তো বেল্টটা লাগানোর পরে কেমন লুক আসে সেটা আমি তোমাদের দেখিয়ে দিলাম। আর এই ব্যাগটার ভেতরে কিন্তু এই টাইপের একটা উইং আইল্যাশ প্লাস আইলাইনারের একটা স্টিকারও ছিল। তো যারা একটু ফাঙ্কি টাইপের লুক পছন্দ করো তারা এই টাইপের আইল্যাশগুলো নিয়ে নিতে পারো, কারণ আইলাইনার লাগানোর কোনো ঝামেলাই নাই। প্লাস গ্লিটারি টাইপের একটা আইলাইনার আমরা পেয়ে যাচ্ছি। এটা কিভাবে ইউজ করতে হবে পিছে সেটা পুরোপুরি ডিসক্রাইব করা আছে। তারপর এখানে 2টা কালারফুল আইলাইনার ছিল, একটা ছিল ব্লু কালারের আর একটা ছিল একদম হোয়াইট কালারের। তো ব্লুটা আমি সোয়াচ করে নিলাম, এত সুন্দর একটা ব্লু কালার। আর এই যে হোয়াইটটাও সোয়াচ করে নিলাম, ব্ল্যাক আইলাইনারের উপরে হোয়াইট আইলাইনার লাগালে অনেক সুন্দর লাগে। তারপর এখানে ছিল 2টা ফ্লোরাল ব্রোচ, একটা ছিল বেবি পিঙ্ক কালারের মধ্যে আর একটা ছিল সুন্দর একটা অরেঞ্জিশ টাইপের একটা কালারের মধ্যে। আর সবার শেষে পেলাম এই বড় বাটারফ্লাই রিংটা, যেটাতে সুন্দর স্টোনের ওয়ার্ক করে দেওয়া ছিল। আর এটা হাতে পরলে হাতে আর অন্য কিছু পরার কোনো দরকারই হবে না। খুবই ভালো লেগেছে আমার কাছে এই রিংটা। তো এই ফাঁকে আমার লিপস্টিকগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে। তো কালারগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দেই যে ম্যাট হওয়ার পর কেমন কালারটা আসে। স্টুডেন্টদের জন্য এটা বেশ ভালো একটা অপশন, কারণ একটা কিনে ফেললেই আমরা 5 রকমের কালার পেয়ে যাচ্ছি। তো এতক্ষণ আমি যে জিনিসগুলো দেখালাম এই সব কিছুই তোমরা পেয়ে যাবে নূর অফ হেভেন নামের এই পেজটাতে। এই সব প্রোডাক্ট ছাড়াও তাদের পেজে আরো অনেক ইউনিক জিনিস আছে যেগুলো তোমরা চেক আউট করতে ভুলো না।
তো এখন আমি যে পার্সেলটা ওপেন করব সেটা এসেছিল লা ফ্যাশনিকা নামের একটা পেজ থেকে। তো তাদের পেজে মেইনলি হচ্ছে বিভিন্ন রকমের কাস্টমাইজ কুর্তি তোমরা পেয়ে যাবে। পার্সেলটা ওপেন করার পরে দেখলাম এখানে দুইটা কুর্তি ছিল, একটা ছিল হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, আরেকটা ছিল গ্রিন কালারের মধ্যে। তো আমি সবার ফার্স্টে গ্রিনটাই ওপেন করলাম। কটন প্রিন্টের মধ্যে সিম্পল একটা কুর্তি, আমি হয়তো বা এটা পেয়ার আপ করবো মাস্টার্ড কালারের কোনো একটা ওড়না আর পায়জামার সাথে অথবা ব্ল্যাক কালারের সাথে। ড্রেসটার ফুল লুকটা কেমন সেটাও আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখন হোয়াইট কালারের কুর্তিটা ওপেন করছি। এটা হচ্ছে চিকেন কাপড়ের উপরে করা ছিল এই ড্রেসটা, আর সুন্দর কালারফুল এমব্রয়ডারি কাজ করে দেওয়া ছিল। তো এই কুর্তিটারও ফুল লুকটা আমি দেখিয়ে দিলাম। আর এই টাইপের কুর্তিগুলো তোমরা পেয়ে যাবে লা ফ্যাশনিকা নামের এই পেজটাতে। তো এখন আমি যে পার্সেলটা ওপেন করব এটা এসেছিল আয়েশাস ক্রিয়েটিভ কর্নার নামের একটা পেজ থেকে। এই পেজে মেইনলি তোমরা কাস্টমাইজ অ্যান্ড হোমমেড চকলেট পেয়ে যাবে। তো এখানে আমার জন্য ছিল ছোট একটা নোট, তো নোটটা আমি পড়ে ফেললাম। তারপরে দেখলাম যে এখানে সুন্দর কিউট দুইটা প্যাকেজিং এর চকলেটস এখানে ছিল, যার উপরে খুব সুন্দর করে ছোট ছোট দুইটা লাইন লেখা। তো এই টাইপের প্যাকেজিং কাস্টমাইজ করেও কিন্তু তোমরা চকলেট তোমাদের প্রিয়জনকে গিফট করতে পারো। প্যাকেটটা তো অনেক কিউট। ভেতরে কি ছিল সেটা আমি একটু তোমাদেরকে দেখাতে যাচ্ছিলাম। তো এটার ভেতরে একটা স্ট্রবেরি চকলেট ছিল যেটাতে লেখা ছিল লাভ, অ্যান্ড এটা কিন্তু তোমরা চকলেট অথবা ভ্যানিলা ফ্লেভারেও নিতে পারো। আর তারপরে এখন তোমাদেরকে আমি দেখাবো বাচ্চাদের জন্য কিছু কম্বো ফ্লেভার প্লাস শেপ। এখানে অনেক কিউট কিউট শেপের অনেকগুলো চকলেটস ছিল। তো তোমাদেরকে আমি জাস্ট একটু দেখিয়ে দেই। এখানে যেমন ছিল ভ্যানিলা, স্ট্রবেরি আর চকলেট ফ্লেভারের। তারপর কিউট ছোট ছোট চকলেট বার ছিল, এটা দেখতে এত কিউট লাগছিল। বিশেষ করে চকলেটটা তোমরা দেখো অন্য শেপ, কিন্তু হার্ট শেপ ভেতরে। তো মিনি সাইজ না নিয়ে তোমরা যদি বড় সাইজও নিতে চাও সেটারও অপশন আছে। তো এখানেও 3টা ফ্লেভার আপু আমাকে সেন্ড করেছে। তারপর এখানে সুন্দর পাতার একটা শেপ ছিল, রাউন্ড একটা শেপ ছিল। তো সবগুলা পলি তো আমি আর ওপেন করিনি। তো আমি যেটা ওপেন করছি সেটা তোমাদেরকে একদম ক্লোজলি একটু দেখিয়ে দিচ্ছি। তো এটা আমি টেস্ট করে দেখলাম, বেশ মজা ছিল। তারপর স্ট্রবেরি ফ্লেভারটাও আমি একটু টেস্ট করে নিলাম, এটাও মজা ছিল। তো আয়েশাস ক্রিয়েটিভ কর্নার পেজটা কিন্তু তোমরা চেক করতে ভুলো না। যে কোনো টাইপের চকলেটস হোক, কাস্টমাইজ হোক অথবা বাচ্চাদের জন্য হোক, সবকিছুই তোমরা কিন্তু পেয়ে যাবে। আর হোমমেড চকলেটগুলোতে অনেক বেশি হাইজিন মেনটেন করা হয়, প্লাস শেপগুলো আমরা ডিফারেন্ট টাইপের নিতে পারি। তো এই জিনিসটাই আমার কাছে মেনলি মজা লাগে। তো সবার লাস্টে আমি যে পার্সেলটা ওপেন করছি এটা এসেছে মুনস ফ্যাশন অ্যান্ড জুয়েলারি নামের পেজ থেকে। আপু আমাকে আগেও পার্সেল সেন্ড করেছিল। তো সবার ফার্স্টে এখানে দেখতে পাচ্ছি এক বক্স হেয়ার ব্যান্ড, যেখানে ছিল ব্ল্যাক, অফ হোয়াইট, বেজ কালারের অনেকগুলো হেয়ার ব্যান্ডের কালার্স। তারপর এখানে খুব সুন্দর ব্ল্যাক কালার একটা ঝুমকা ছিল। বিশেষ করে এর উপরের যে স্টোনের কাজগুলা সেটা আমার কাছে খুব সুন্দর লেগেছে। ব্ল্যাক বাদেও আরো বেশ কয়েকটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে তাদের পেজে। তারপর এখানে ছিল একটা পার্ল দেওয়া রিং। এই রিংটা পরলে পুরো আঙ্গুলটাই একদম ভরে থাকে। তো আমি রিংটা তোমাদের পরে দেখাই। আমি এই পার্ল ইয়ারিংটা পরেছি আর পুরো আঙ্গুলটাই কিন্তু ভরে গিয়েছে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। তারপর এখানে একটা সিলভার কালারের নথ ছিল। তারপর আরেকটা প্যাকেট পেলাম যেটাতে ছিল একটা পার্লের নেক পিস, যেটার ভেতরে একটা রোজ দেওয়া ছিল, সেটা ব্ল্যাক ছিল। আর সেই ব্ল্যাক কালারের সাথে ম্যাচিং করেই আপু আমাকে একটা রিংও সেন্ড করে দিয়েছিল। এই রিংটা কিন্তু সামনাসামনি আরো বেশি সুন্দর, প্লাস এটা ব্ল্যাক কালারের মধ্যে উপরে যে স্টোনের যে ওয়ার্কগুলো করে দেওয়া, এইটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে। তারপর এরকম কিউট দুইটা টপ ইয়ারিং ছিল, এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য একদমই পারফেক্ট। আর মেয়ে বেবিদের জন্য তাদের পেজে কিন্তু এরকম কিউট কিউট কিছু ক্লিপসও আছে, অনেক অনেক ডিজাইনস আছে। তো তোমরা একটু চেক করে নিও। তো এই প্রত্যেকটা জিনিস তোমরা পেয়ে যাবে মুনস ফ্যাশন অ্যান্ড জুয়েলারি নামের এই পেজটাতে। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিনের জন্য আল্লাহ হাফেজ।